হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আর আমিও ভালো আছি। নতুন একটা চ্যালেঞ্জে তোমাদের অনেক অনেক ওয়েলকাম। তো আজকে আবার নতুন একটা চ্যালেঞ্জ ভিডিও তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। তো আজকের চ্যালেঞ্জ ভিডিও হচ্ছে ঝাঁকওয়ালা ফেস ওয়াশ। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো মূল ভিডিও যা যাক। আর দেখো, একটা ফেস ওয়াশ নিয়েছি। তো এই ফেস ওয়াশটা ব্যবহার করব। তো এখন অবেলাও হয়ে গেছে, এটা অবেলা করেই শ্যুট করা হচ্ছে। আর আমাদের এমনিতেও বাথরুমের ভেতরে কারেন্ট নেই, তো ওই জন্য বিছানার উপরেই আজকেও শ্যুট করব। চলো শুরু করি। তো চোখে মুখে এমন ঢুকে গেছিল, একবার মুখটা ধুয়ে আবার আসতে হলো।
তো গাইস একটু মিস্টেক হয়ে গেছে, মানে আমার মোবাইলের স্টোরেজ ফুল হয়ে গেছিলো, তো অফ হয়ে গেছে। আমি বুঝতে পারি পুরো ভিডিও শ্যুট করার পর দেখি যে আমার হচ্ছে ইয়েটা অফ হয়ে গেছিলো ক্যামেরাটা, ওই জন্য আবার দুবার ধরে খাটতে হচ্ছে আমাকে এই ভিডিওটা নিয়ে। তো দেখো কতগুলো ফেনা করেছিলাম। এক তো এই ফেস ওয়াশটা আমি এমনি নর্মালি ব্যবহার করি টুকটাক, তো একদম যে ব্যবহার করি না তা নয়, তো ব্যবহার করি। তা সত্ত্বেও আজকে কেন যে মুখগুলো জ্বালা করছে বুঝতে পারছি না। তো চলো রিপিট আর একবার ইয়ে করি। 5 মিনিটের ভিডিও হয়েছিল, তো এখনও 5 মিনিট আমাকে শ্যুট করতে হবে। তো চলো আরেকবার ট্রাই করি। পুরো এইগুলো ঠোঁটগুলো আরে জ্বালা ধরে গেছে, তো করার কিছু নেই। 5 মিনিটের ভিডিও কেমন দেবো, ওই জন্য 10 মিনিট আর 5 মিনিট শ্যুট করি, তারপরে দিই তোমাদেরকে। তো চলো আরেকবার ট্রাই করি। তো এটা আমার 1 মাস হয়ে গেল, 1 মাস আগের রিকোয়েস্ট, তো করা হয়নি। ভাবলাম তাহলে আজকে ভাবলাম তাহলে এটাই করি, এটাকে সিলেক্ট করেছিলাম। তার থেকে সাবান ব্যবহার করলে ভালো হতো, অসুবিধা হচ্ছে আমার।
চোখে মুখে সব জায়গায় সাবান ঢুকে গেছে, ফেনা সাবান বলতে। টাকাটাই পাচ্ছি না। চুলটা ঢুটে যাবো কি করে? দারুণ ধুয়ে আসে। বাবারে, তো কোনো রকমের মুখটাকে ধুয়ে এসেছি, যেন ঠোঁটটা ফুলে যাচ্ছে আমার। বরলিন মাখতে হবে মুখে এবার। পিট পিট করছে, আমার জ্বালা করছে পুরো মুখটা। এই ফেস ওয়াশে এরকম হয় বলে আমি জানতাম না বলি। তো গাইস, আমি জানলে এইটা একদমই সিলেক্ট করতাম না। আমি এই ফেস ওয়াশটা আমরা এর আগেও ব্যবহার করেছি, মানে কি বলে, এর আগেও একটা নিয়ে এসেছিলাম, দিয়ে ওটা ব্যবহার করে শেষ করে দিয়েছি। দিয়ে অনেক দিন হয়ে গেল, তো আর ব্যবহার করা হয়নি। তো আবার শেষ হয়ে গেছে বলে আমি এবার কালকে আনিয়েছি। তো এটাতে যে এরকম হয় আমার, সেটা আমি জানতাম না। তো দেখো, রোলেনটা সঙ্গে সঙ্গে মেখিয়ে নিই, ভালো লাগছে না মুখটা যেহেতু। তো গাইজ, আমি এখানে ভিডিওটাকে এন্ড করছি। আর যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করো, শেয়ার করো। তো আবার দেখা হবে নতুন একটা চ্যালেঞ্জ ভিডিও। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা, বাই বাই।